আমাদের দুহান নবাবগঞ্জের সবচেয়ে সুন্দর রাস্তা, দুই পাশে চক আর মাঝখান দিয়ে রাস্তা। আপনি বাইক যদি 150 উঠান তাও সমস্যা নাই। তো ঘড়িতে এখন সময় বাজে 6টা, আর গ্রামে থেকে এখন ঢাকার উদ্দেশ্যে রওনা করতেছি। আর সবচেয়ে মজার বিষয় হলো আজকে প্রথম রোজা। তো আলহামদুলিল্লাহ রোজা রাখতে পেরেছি এবং সুস্থ সবল আছি। তো সবাই দোয়া করবেন যেন 30টা রোজাই যেন রাখতে পারি। আর দেখেন গ্রামে এখনও কি পরিমাণ কুয়াশা, যার কারণে ভিডিওতে আসলাম। তো দুই পাশে ভালো পরিমাণ কুয়াশা। তো সেহরি যখন খাইছিলাম তখন এতটা কুয়াশা দেখি নেই। তো এখন বাহিরে এসে দেখতেছি, দেখেন কি সুন্দর কুয়াশা। আর এখন গ্রামের পরিবেশটা অন্যরকম লাগে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আই হোপ সবাই ভালো আছেন, অ্যান্ড আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পরে নবাবগঞ্জে যাইতেছি, সেটা হলো ঈদে, অর্থাৎ রোজার ঈদ, কুরবানি ঈদ গেছে, তারপরে দুইবার যাওয়া পড়ছে আর কি। বিশেষ কোনো কারণ ছাড়া বাড়িতে একদমই যাওয়া পড়ে না। আর দুই ঈদে আমি বাড়িতে যাই, এছাড়া একদম বাড়িতে যাওয়া পড়ে না। তো আমাদের বাড়িতে কিছু কাজ করতেছে, তো আম্মু শুধু বাড়িতে আছে। থেকে খিলগাঁও থেকে আমাদের বাড়ি 55 কিলোমিটার, আসা যাওয়া 110 কিলোমিটার বরাবর। 110 কিলোমিটার রাইড দিব। আর এই R15 নিয়ে লং ট্যুরে মজা। তো ঢাকা সিটির জন্য R15 না, তো একটু চালানো, জ্যামের ভিতরে চালানোটা একটু কষ্ট লাগে। তো যেহেতু আমি নেকেড টাইপ বাইক সবসময় চালাইছি, তো স্পোর্টস বাইকগুলোতে আলহামদুলিল্লাহ এখন সব কিছুই মানিয়ে গেছে আমার সাথে। তো প্রথম খুবই আনইজি লাগতো আর কি, অনেক ওয়েট লাগতো। আর এই 3 পার্ট হ্যান্ডেলগুলোতে চালাতে একটু হিজিবিজি লাগতো, বাট এখন ফুল কন্ট্রোলে এসে পড়ছে বাইকটা। তো আলহামদুলিল্লাহ এটা মাইলেজ সব দিক দিয়ে আমি সন্তুষ্ট। আর এছাড়া এক্সট্রা কোনো প্যারা নাইকা। তো আমার বিশাল একটা জ্যাম খেলতে হবে। না মারলে রাস্তা সরব না। গুলিস্তান থেকে আপনার বাবুবাজার ব্রিজ পার হইতে 1 ঘন্টা লেগে যায়, আর আমাদের এখান থেকে বাড়িতে যাইতে 1 ঘন্টা লাগে না। তাহলে বুঝেন ঢাকা সিটি কি অবস্থা। তো জ্যাম ঠেলতে আইসা বললাম ইংলিশ রোডে, বাবুবাজারে এখানে। তো এইখানে থেকে হলো আমাদের যদি আল্লাহর রহমতে বাবুবাজার ব্রিজটা পার হতে পারি তাহলে বেশি একটা সময় লাগবে না। কেরানীগঞ্জের ভিতরে সাইডে কোনো জ্যাম থাকে না। তো কেরানীগঞ্জে জিঞ্জিরের দিকে অল্প একটু জ্যাম পাবো, তো ওইটা কোনো বিষয় না, ওইটা জ্যাম থাকবেই, ওই রাস্তাটা একটু চিকন। আর এইখানে হলো বেশিরভাগ সার্জেন্টরা দেখবেন কি বাইক ধরে মামলা দিতেছে, ওই যে অলরেডি মামলা দিতেছে। তো তাদের আর কোনো কাজ নাই, শুধু বাইক ধরে মামলা দেওয়া, এটা হলো কাজ। আর বাবুবাজার ব্রিজের উপরে যাত্রী উঠায় বাসগুলোতে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু বাইকার দেখলেই রাস্তার মাঝখানে দৌড় পাইরে আসে। এর আগে আমি 2000 টাকার মামলা খাইছি। গাওটা খালি জ্বলছে, সব কাগজপত্র সব কিছু ঠিক আছে, পপ একটা হর্ন ছিল। তো ওইটা বেশি একটা আওয়াজ না, পুরান হয়ে গেছে গা। তো ওইটার জন্য মামলা দিছে খুঁজা আর কি, অন্য কোনো কিছু পাই নাই। তো আমি অবশ্যই সিগন্যাল অমান্য করি নাই। তো তাদের নিয়ম অনুযায়ী যেমনি ডাক দিছে অমনি আমি থামাইছি ইন্ডিকেটার দিয়ে। কেরানীগঞ্জে ঢুকতেই রাশিটাই খারাপ সম্ভবত। এমনি রেনকোট আনি নেই, এর মধ্যে এই গরমের ভিতরে বৃষ্টি পেয়ে গেলাম। অলরেডি গুড়ি বৃষ্টি নামতেছে, এই যে দেখেন। তো আল্লাহ একটা রহমত আছে, তো আমি অখুশি না। তো সামরিক সময়ের জন্য হয়তো বা বেশি একটা বৃষ্টি নামলে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে, বৃষ্টি না থামা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, কারণ আমি রেনকোট আনি নেই, পুরা ভিজে অবস্থা খুব খারাপ হয়ে যাবে। হালকা বৃষ্টির পরে এখন যে ডিম লাইটের মতন আলোটা, অস্থির একটা ভিউ।
আলোটার, সেটা হলো আপনার হালকা বৃষ্টি নামছে, হালকা বৃষ্টি পাইছি। তো এখন আবার বৃষ্টি চলে গেছে। এই রোহিতপুরে এই রাস্তাটা ঢোকার পরে, কেরানীগঞ্জের পরে আবার এদিকে বৃষ্টি নাই। যাই হোক, এখন এভারেজে আমার 60 থেকে 70 স্পিডে ট্রেনে যাব। তো আমার দেখি কয় ঘন্টা লাগে। তো মেবি এখান থেকে আরও 1 ঘন্টার সময় লাগবে আমার বাড়িতে যেতে 55 কিলোমিটার। তো এখন সময় বাজে 2:59, তার মানে 3টা, 1 মিনিট কম 3টা। I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't. আমাদের দুহার নবাবগঞ্জের সবচেয়ে সুন্দর রাস্তা, দুই পাশে চক আর মাঝখানের রাস্তা। আপনি বাইক যদি 150 উঠান তাও সমস্যা নাই। Full of pins, pierce my heart straight through. I got issues in my head. I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test. I better not text or I'll come off desperate. But if I lay down and I play dead and I stay dead, baby you'll get sick of being the monster out of my head, under my bed, thinking something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead. আমাদের নবাবগঞ্জে বড় গাড়ি খুবই কম চলে। তো হাতে গোনা 2-4টা বাস ছাড়া প্রাইভেট কার আর রিক্সা চলে, আর সিএনজি চলে, আর হলো মোটরসাইকেল চলে। তো যার কারণে ওই ভারী গাড়ি না চলাতে আমাদের এই রাস্তাটা এখনও অনেক সুন্দর। তো আর কি একদম কেরানীগঞ্জ থেকে শুরু করে একদম আমাদের দুহার এবং নবাবগঞ্জ তো পাশাপাশি। তো দুহার নবাবগঞ্জে ম্যাক্সিমাম রাস্তাগুলোই এরকম। তো অনেক সুন্দর, ভালো লাগে এবং খুব টাইম মতন আসা যায়। তো 20 মিনিটে টিকিরপুর এসে পড়ছি। তো দেখেন বাবুবাজারে বাবুবাজারে তখন 3টা পাচ্ছে, আর এখন বাজে 3:20, তার মানে 20 মিনিটে টিকিরপুর চলে আইছি। তো ঘড়িতে এখন সময় বাজে 6টা, আর গ্রামে থেকে এখন ঢাকার উদ্দেশ্যে রওনা করতেছি। আর এটা কি গাড়ি রে ভাই, গ্লাস কই, খুব ডেঞ্জার আছে এগুলা। ও দারুণ লাগতেছে, সাদা বক দেখা যাইতেছে। আর গ্রাম সাইডগুলোতে কি হয়, সকালবেলা হলো বাজার বসে, তো 7টা-8টা পর্যন্ত থাকে। তো মানুষের ফজর নামাজ পড়ার পরে আস্তে ধীরে বাজারে চলে আসে। তো দেখা গেছে এসব এলাকায় আর কি, আমাদের বাড়িটা একটু ভিতরে সাইডে পড়ছে, নবাবগঞ্জের ভিতরে। তো এই সাইডটাতে আমি যা দেখছি, তো ম্যাক্সিমাম দোকান 8টা-10টা পর্যন্তই খোলা থাকে। তারপরে আবার মাছের বাজার যেটা হয় সেটা হলো গ্রাম সাইডে। তো আপনি যদি একটু ভোরবেলা না যান, একটু লেট করে যান, 8টার দিকে যান, তাহলে কিছুই পাইবেন না, আর কি নেওয়ার মতন কিছুই পাইবেন না, নদীর মাছ। তো ওগুলো আবার সকাল সকাল শেষ হয়ে যায়। গ্রাম সাইডে এইসব গাড়ি দেখলে খুব ভয় লাগে। করিমন না নসিমন বলে 3 চাকার গাড়ি। তো ওরা এই চিকন রাস্তায় যখন উঠে, তো সাইডে বাইটে গাড়ি রিক্সা মুক্সা থাকলে আর জায়গা থাকে না। ভালো পরিমাণ কুয়াশা দেখা যাইতেছে, ভালো পরিমাণ। ওয়াও দোস, শীতের সময় বেশি একটা বাইক রাইড করা হয় নাই। আর লং ট্যুরে শুধু বান্দরবন গেছিলাম, আর হ্যাঁ বান্দরবনই লাস্ট ট্যুর হয়েছে। তো শীতের মধ্যে আর কি, মোটামুটি শীতের মধ্যে, বেশি একটা আহামরি শীতের মধ্যে না। আর এই গ্রামে এসে ওই ফিল্ডটা পাইতেছি এরকম। দেখছেন, বড় একটা গাড়ি গেলে জায়গা থাকে না। So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me? Is it me? Am I deluded?
I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew this. When I'm with you I feel so useless, I feel diluted, my heart's been wounded. Silhouettes of you are like a taunt, never really know just what you want. With you I don't ever feel calm, I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. But if I lay down and I play dead and I stay dead, baby you'll get sick of being the monster out of my head, under my bed, thinking something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me? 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 তো 1 ঘন্টা 12 মিনিট হয়েছে। তো বাড়ি থেকে বাবুবাজার ব্রিজে চলে আসলাম 1 ঘন্টা 12 মিনিটে। সেটা হলো আমাদের বাড়ি থেকে গুলিস্তান পর্যন্ত না, আমাদের খিলগাঁও পর্যন্ত হলো 55 কিলোমিটার। তো টোটাল আসা যাওয়া 110 কিলোমিটার, আর আদার্স আরও ধরলাম আরও 10 কিলো, হ্যাঁ আরও 10 কিলো। তো টোটাল 120 কিলোমিটার রাইড করে দেন এখন অফিসের দিকে যাব। তো এখন সরাসরি বাসায় যাব না, তো সরাসরি এখন অফিসে চলে যাব।